আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম নতুন বছরের নতুন অফার, 2023 সালের ধামাকা অফার, যেটা একমাত্র আপনারা ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের পক্ষ থেকেই পাবেন। অন্যান্য কোনো শোরুমে বা অফিসিয়াল কোনো পেজে পাবেন না, যেটা একমাত্র ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড আপনাকে প্রোভাইড করবে। তো আজকে শার্পের কিছু ফ্রিজ আপনাদের থাকবে ভিডিওতে, যেগুলোতে আপনার 8% 10% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাবেন। 8 থেকে 10 হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এইরকম কিছু ভিডিও কালেকশন দেখাবো আমরা এই ভিডিওতে। তো সবাই স্কিপ না করে অবশ্যই ভিডিওটা দেখবেন, এবং যারা শার্প ফ্রিজ নিতে চাচ্ছেন তারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন এবং ডেসক্রিপশন বক্স চেক করে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওইখানে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া থাকবে। তো চলুন আমরা ফ্রিজগুলো দেখে আসি, বিস্তারিত জানবো। তো ভিউয়ার্স, আমরা প্রথমে যেই মডেলটা দেখব ওইটা হচ্ছে আপনার SJEX 285। এটা 241 লিটারের একটা ফ্রিজ। এটা কিন্তু শার্পের নন ফ্রস্ট একটা ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে এটার মধ্যে। তো আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে ডিপ চেম্বার, এটা হচ্ছে আপনার নর্মাল চেম্বার। তো আমরা যখন হচ্ছে আপনার একটা নন ফ্রস্ট ফ্রিজ কিনি, তো সবাই হচ্ছে ডিপটা নিয়ে টেনশনে থাকি, বাট এটার মধ্যে কিন্তু আপনার 2A কেস রুম দেওয়া আছে, যেটার কারণে আপনারা তরল যেই জিনিসগুলো আছে, প্রোডাক্টগুলো থাকবে, খাবারগুলো থাকবে, ওইগুলো কিন্তু আপনারা এইখানে রাখতে পারবেন। 2 থেকে 3 দিন পর্যন্ত আপনার ফ্রেশ থাকবে। এই জন্য আপনারা কিন্তু এই ফ্রিজটা চাইলে নিতে পারেন, এবং এইটার একটা ধামাকা অফার আছে, অবশ্যই আমরা ভিডিওতে জানাবো। এইটার মডেলটা কালেক্ট করে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। যারা শার্প ফ্রিজ খুঁজতেছেন, 22 সালে পান নাই, কিন্তু এইবার 23 সালে আপনারা অবশ্যই একটা শার্প ফ্রিজ কিনতে পারবেন। যার কারণ হচ্ছে আমরা এখানে আপনাকে খুব বড় একটা ডিসকাউন্ট দিব শার্প ফ্রিজের মধ্যে। তো এইটার মডেল হচ্ছে আপনার SJEX 285। এইটার প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস থাকবে হচ্ছে 62,900 টাকা। আপনারা এটা কিনতে পারবেন হচ্ছে 60,000 টাকায়। অনলি 60,000 টাকায় আপনারা 241 লিটারের একটা ফ্রিজ পাবেন, যেটা আবার হচ্ছে ইনভার্টার টেকনোলজি দেওয়া এবং জাপানের টেকনোলজি ব্যবহার করা হয়েছে, থাইল্যান্ডের ফ্রিজ এইগুলা। তো আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবেন। তারপরে আমরা যেই মডেলটায় যাব সেটা হচ্ছে আজকের আকর্ষণীয় মডেল, যেটা সবচেয়ে বড় একটা অফার থাকবে এই ভিডিওটার মধ্যে। তো অবশ্যই যারা আপনার নন ইনভার্টারের মধ্যে একটা ফ্রিজ নিতে চাচ্ছেন, বাট ভালো একটা ব্র্যান্ডের, আপনারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন। এটার মধ্যে 7 শিল্ড দেওয়া আছে, ডিউরেবল লং লাস্টিং দেওয়া আছে, 2A ফ্রেশ রুম দেওয়া আছে, তারপর হচ্ছে ওয়াইড ভোল্টেজ দেওয়া আছে, যেটার কারণে আপনাদের কোনো স্টেবিলাইজার ব্যবহার করতে হবে না। তারপরে হচ্ছে ন্যানোড্রাইজেশন, যেটা হচ্ছে আপনার এই ভিতরের গন্ধ বা দুর্গন্ধ আপনার রিডিউস করবে, কমাবে। তারপর এই যে দেখতে পারতেছেন 2A ফ্রেশ রুমটা, এটার মাধ্যমে কিন্তু আপনারা তরল প্রোডাক্টগুলো রাখতে পারবেন, এবং ফ্রিজটা কিন্তু যথেষ্ট বড় ফ্রিজ একটা। পিছনে হচ্ছে, এটা হচ্ছে ডিপ চেম্বার, এটা হচ্ছে আইস বক্স আপনার। তো আপনারা চাইলে কিন্তু আইস বক্স ব্যবহারও করতে পারেন, নাও ব্যবহার করতে পারেন, এটা সম্পূর্ণই আপনাদের উপর ডিপেন্ড করে। তো এইটার মডেল হচ্ছে আপনার SJK 341। এটা হচ্ছে 271 লিটার রেফ্রিজারেটর, 271 লিটারের একটা রেফ্রিজারেটর। এটারও কিন্তু 10 ইয়ার্সের আপনার ওয়ারেন্টি থাকবে কম্প্রেসরে। এটার প্রাইস পড়তেছে হচ্ছে 58,900 টাকা। তো এইটার মধ্যে ধামাকা অফারটাই হচ্ছে আপনার 8,900 টাকা ডিসকাউন্ট থাকবে। এই 8,900 টাকা ডিসকাউন্টে আপনি একটা শার্প ফ্রিজ নিতে পারবেন, যেটা মানে 23 সালের সবচেয়ে ধামাকা অফার হবে। এই কিন্তু সবচেয়ে বড় কথা হলো, এই অফারটা কিন্তু থাকবে হচ্ছে আপনার 1 থেকে 3 তারিখ পর্যন্ত। তো যারা হচ্ছে আপনার ফ্রিজ খুঁজতেছেন, শার্প ফ্রিজ, যে আমি একটা শার্প ফ্রিজ নিব, বাট
এই 3 দিনের মধ্যে কিন্তু আপনার নিতে হবে, নাহলে কিন্তু এই অফারটা থাকবে না। তো দেরি না করে অবশ্যই ডেসক্রিপশন বক্সটা চেক করে একটা কল দিয়ে দেন, কল করে ফ্রিজটা কালেক্ট করতে পারেন। ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড কিন্তু আপনার হোম ডেলিভারি দিয়ে থাকে এবং কুরিয়ার করে থাকবে। আপনারা জাস্ট অ্যাড্রেসটা দিলে কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে ফ্রিজটা। তো এইটার মধ্যে 2টা কালার হয়, যেটা হচ্ছে এই আরেকটা কালার হচ্ছে আপনার সেম মডেল, জাস্ট এটা হচ্ছে আপনার ডিএস, এটা হচ্ছে এসএস। হ্যাঁ, এই 2টা মডেল আপনারা স্ক্রিনশট রেখে দিতে পারেন। এটাও 271 লিটার সেম, জাস্ট হচ্ছে কালারটা ভিন্ন। ওইটা একটু ব্ল্যাকের মধ্যে পাবেন, আর এটা হচ্ছে একটু সিলভার কালারের মধ্যে পাবেন। সেম জিনিস, জাস্ট হচ্ছে আপনার কালারটা ভিন্ন। এইটাতেও কিন্তু আপনারা 8,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 8,900। অলরেডি আপনার 100 টাকা কম, 9,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন অবশ্যই খুব দ্রুত আপনার যোগাযোগ করুন ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের সাথে। তো 271 লিটারের মধ্যে কিন্তু আপনারা যদি ইনভার্টার চান, তাও কিন্তু ইনভার্টারও দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার 271 লিটারের আরেকটা মডেল। হ্যাঁ, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি সহ, আর এই 2টা আপনার হচ্ছে ইনভার্টার ছাড়া নন ইনভার্টার। এটার মডেল হচ্ছে SJEX 271 লিটার, আর এটা হচ্ছে আপনার 10 ইয়ার্সের কম্প্রেসর ওয়ারেন্টি থাকবে। এইটাতেও কিন্তু ধামাকা অফারটা চলবে। এটা হচ্ছে 65,900 টাকা, এটা কিন্তু আপনারা 60,900 টাকায় পাবেন। এটা একদম 60,900 টাকায় পাবেন। অবশ্যই অফারটা থাকবে হচ্ছে 3 দিন ব্যাপী এই অফারটা চলবে শুধুমাত্র ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডে। অন্য কোথাও আপনারা এই অফারটা পাবেন না। 2023 সাল উপলক্ষে ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড আপনাদের জন্য এই অফারটা নিয়ে আসছে। তো অবশ্যই আপনারা ডেসক্রিপশন বক্স চেক করবেন, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরপরের একটা মডেল আছে আপনার বড়, এটা হচ্ছে 314 লিটারের ফ্রিজ, দেখতেই পারতেছেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার SJEX 345। আপনারা হচ্ছে মডেলটা লিখে রাখবেন, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মডেল লিখে মডেলটা পাঠাইলে, অ্যাড্রেসটা পাঠাইলে আমরা কিন্তু আপনাদের বাসায় পৌঁছায় দিব। ক্যাশ অন ডেলিভারিতেও আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। তো এইটা হচ্ছে আপনার 72,900 টাকা। এটা আপনারা পাবেন হচ্ছে 68,900 টাকা, মানে 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা। হ্যাঁ, এটার মধ্যে 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা ফ্রিজে আপনারা 5,000 7,000 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। তো এই অফারটা কিন্তু আপনার 22 সালে ছিল না, একমাত্র ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড আপনাদের কথা বিবেচনা করেই কিন্তু এই অফারটা নিয়ে আসছে। তো সুতরাং আপনারা অবশ্যই যোগাযোগ করুন এবং খুব দ্রুতভাবে আপনারা ফ্রিজগুলো পারচেজ করে নিতে পারবেন। দেখতে পারতেছেন খুব বড় একটা ফ্রিজ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিপ চেম্বারের জন্য আলাদা টেম্পারেচার সেটিং দেওয়া আছে, এবং নর্মাল চেম্বারের জন্য আলাদা আপনারা টেম্পারেচার সেটিং করতে পারবেন। এটার মধ্যে এনার্জি সেভিং, র্যাপিড কুলিং এগুলো সব দেওয়া আছে, 7 শিল্ড দেওয়া আছে। তো লাস্ট যেই মডেলটা আছে এটা হচ্ছে গ্লাস ডোরের মধ্যে। অনেক জন হচ্ছে গ্লাস ডোর খুঁজে, যারা গ্লাস ডোর নিতে চান, পছন্দ করেন, তাদের জন্য এটা মেরুন কালার, এই ব্ল্যাক কালারের, ফুল ব্ল্যাক একটা গ্লোসি টাইপের যেই ফ্রিজগুলো হয় আর কি, ওইটার মতো। এইটার মডেল হচ্ছে আপনার SJEX 455। এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 397 লিটার। এটার ওয়ারেন্টি হবে হচ্ছে 10 ইয়ার্সের, এবং এটার MRP আছে আপনার, রেগুলার প্রাইসটা আছে হচ্ছে 1,01,000 টাকা। এটাতে আপনার ডিসকাউন্ট চলবে হচ্ছে 3 দিন 5,000 টাকা করে। আপনার 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, মানে 95,000 টাকায় আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। অলরেডি 6,000 টাকার কি ডিসকাউন্ট পরে আপনারা হচ্ছে 95,000 টাকায় এই ফ্রিজটা নিতে পারবেন।
খুব গ্লোসি একটা ফ্রিজ, হ্যাঁ 10 ইয়ার্সের কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন এবং জাপান টেকনোলজি ইউজ করা হয়েছে, যে কারণে মানে আপনারা নিশ্চিন্তায় এই ফ্রিজগুলো নিতে পারেন ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের থেকে। আজকের জন্য এই পর্যন্তই। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ডিসক্রিপশন বক্স চেক করে এই ফ্রিজগুলো কালেক্ট করে নেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। সবাইকে ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা থাকলো। আল্লাহ হাফেজ।